প্রথমেই আপনাদেরকে বলে রাখি, আমি যে ভিডিওটা এখন তৈরি করতেছি এটা হচ্ছে আমার GoPro 11 দিয়া। সো এত বিউটিফুল একটা ডে, সো এই ডের মধ্যে যেহেতু আমি এখানে আছি, সো আপনাদের সাথে এই বিউটিফুল ডেটা আমি শেয়ার করব না তা কি হয়? দেখেন কত সুন্দর একটা ডে। আপনার স্নো পড়া এখানে মনে হয় আপনার মোটামুটি আপনার না হইলেও 4 ইঞ্চি স্নো পড়ছে। সো সেই কারণে এখন বাহির হওয়া যে আমি একটা ভিডিও করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো, কারণ আমি আপনাদের ভাই হিসাবে যেহেতু এখানে আসি, সো আমি আপনাদের সাথে শেয়ার করবো না তা কি হয়? সো আমি যদি এখানে থাকা এই স্নোটা উপভোগ করতেছি আপনাদের সাথে শেয়ার না করি, তাহলে তো এখানে থাকাই আমার বৃথা, তাই না? সো এখন আমি আপনাদের নিয়ে এই মোটামুটি এখানে কয়েকটা রুট হাঁটবো এবং আপনাদের সাথে কথা বলবো। সো আই হোপ ভিডিওটা আপনারা এনজয় করবেন। এবং প্রথমেই আপনাদেরকে বলে রাখি, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক দিবেন। এবং ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। সো লেটস গো। সো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই, দেখেন দেখেন এখানে কিন্তু আমারই গাছ ছিল, কি বলে সেটাকে আপনার গোলাপ ফুল গাছ ছিল। এই যে এটা কিন্তু একটা গোলাপ ফুল গাছ, দেখেন গোলাপ ফুল গাছের মধ্যে কিন্তু এখন কোনো পাতা ছিল না। সো পাতা না থাকার কারণে কিন্তু দেখেন এটার মধ্যে স্নো পড়ে কি হয়েছে দেখছেন, খুবই প্রিটি তাই না? মানে এই স্নোগুলো আমি দেখতেছি আর নিজের কাছে খুবই ভালো লাগতেছে। দেখেন এত সুন্দর, মানে দেখতেছি আর খুবই নিজেই এনজয় করতেছি। ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, যে নিজে এনজয় করলে তো হবে না, যারা বন্ধু বান্ধব আছে, যারা আপনার ফ্যান ফলোয়ার আছে, তাদেরকে তো মনে করেন যে তাদের সাথে তো শেয়ার করা লাগে। এই আপনার স্নো, এখানে যে আপনার স্নো পড়ে, স্নো কিন্তু আপনার অনেক ধরনের স্নো। সো আজকে যে স্নোটা পড়ছে এটা হচ্ছে আপনার একটা যেটা ভিজা স্নো। সো এই স্নোগুলা জেনে পড়তেছে সে নিয়ে আটকে যেতেছে। দেখেন এটা হচ্ছে একটা গোলাপ ফুল গাছ, আর দেখেন এই বাসার ছাদের কি অবস্থা, দেখেন বাসার ছাদের মধ্যে আপনার স্নো পইরা একদম আটকে আছে। সো আজকে কিন্তু এখনও রোদ উঠে নাই, আর যেহেতু রোদ এখন উঠে নাই, তো সেই কারণে কিন্তু এই স্নোগুলা কিন্তু আপনার এখনও গলা শুরু করে নাই। দেখেন তো এখানে আপনার কতটুকু স্নো পড়ছে আমি আপনাদেরকে দেখাই হাত দিয়া। সো মোটামুটি দেখেন আদাত, মানে এতটুকু স্নো পড়ছে আমার হাতের 1 বিঘা আর কি। সো লেটস গো, আপনাদের নিয়ে হাঁটি আর কথা বলি। সো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ওয়েলকাম করছি, সবাইকে স্বাগতম জানাচ্ছি দুলাল শুভ ইউএসএ ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজ থেকে। সো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আপনারা কমেন্টস করে জানাইতে পারেন আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন এবং কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনার বন্ধু বান্ধব যারা আছে, ফ্যামিলি মেম্বার, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই এবং আমার ফেসবুক পেজটা এখনও ফলো করেন নাই, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও দেই তখন আপনারা নোটিফিকেশন পাওয়া যাবেন। সো আমি যে ভিডিওটা এখন তৈরি করতেছি সেটা হচ্ছে আমেরিকার মাটি থেকে, সিটি অফ রজার্স, আরকানসা। সো বাইরে মোটামুটি এখন অনেকটা বাতাস, দেখেন এই গাছটারে আমি আপনাদেরকে দেখাই। সো গাছের মধ্যে কিন্তু আপনার কোনো পাতা নাই, বুঝছেন? পাতা না থাকার কারণে যে স্নোগুলা পড়ছে, দেখেন স্নোগুলা কিন্তু গাছের ডালের মধ্যে আটকে আছে। তো দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখছেন। আমি একটু আপনাদেরকে আমার ক্যামেরাটা রাউন্ড করে দেখাই, দেখেন কত সুন্দর। দেখেন গাছের মধ্যে আপনার স্নো আটকে আছে। আমি এখন এই গাছের ডালটা ধইরা লাড়া দিয়ে স্নো ফেলাই দিব। একা একা ঘুরতেছি। সো যদি এখন পাশে একজন পছন্দের মানুষ থাকতো তাহলে মনে করেন আপনার ঘোরাটা আরও নিজে অনেক বেশি করে উপভোগ করতে পারতাম। এখন
পছন্দের মানুষ এখানে নাই, তো সে কারণে নিজে নিজেই সব কিছু উপভোগ করতেছি, কিচ্ছু করার নাই, নিজে নিজে উপভোগ করতেছি এবং আপনাদের নিয়ে উপভোগ করতেছি। তো দেখেন বাতাসে কিন্তু স্নো পড়তেছে, এই গাছ থেকে স্নো পড়তেছে। সো এখন কিন্তু এখানের একটা গাছের মধ্যে আপনার নাই, পাতা নাই। আর এই রুটগুলা কিন্তু এখন আপনার মোটামুটি অনেকটাই ডেঞ্জারাস। যখন গাড়ি আসে তখন কিন্তু গাড়ির চাকা চোকা কিন্তু আপনার করে স্লিপ করে। কিন্তু হাইওয়েতে আমি যতটুকু জানি, হাইওয়েতে আপনার স্নো পরিষ্কার করে লাইছে। আপনার যে স্নো প্লাও আছে, মানে স্নো পরিষ্কার করার জন্য এখানে কিন্তু মেশিন আছে যেটা ট্রাকের মতো দেখতে, ওগুলা দিয়ে আপনার রুট পরিষ্কার করে। দেখেন গাছগুলা দেখতে কত সুন্দর। হ্যাঁ, সো আমি যে ভিডিওটা এখন তৈরি করতেছি আমেরিকার মাটি থেকে, সিটি অফ রজার্স, আরকানসা। সো কালকে সারা দিন স্নো পড়ে নাই, কালকে স্নো পড়া শুরু হয়েছে আপনার 5টা থেকে। কালকে সারা দিন মানে 5টা থেকে আপনার স্নো পড়া শুরু হয়েছে, কালকে সারা রাত স্নো পড়ছে। আজকে এখন হচ্ছে আপনার বাজে হচ্ছে, ধরেন কয়টা বাজে আমি একটু দেখা বলি, এখন বাজে হচ্ছে আপনার 9টা। সো এখন বাজে হচ্ছে আপনার 9টা, এখনও আপনার কিছু কিছু করে স্নো পড়তেছে। দেখেন কত সুন্দর। হ্যাঁ, গাছের মধ্যে দেখেন এই যে গাছ থেকে স্নো পড়তেছে, খুবই প্রিটি, সো বিউটিফুল। এটা মনে হয় তাদেরই এর পার্সোনাল প্রপার্টি। সো পার্সোনাল প্রপার্টির মধ্যে আবার গাছের মধ্যে হাতটা দিলে তারা কিছু বলবো নাকি জানি না, তবে আমি হাত দিমই। স্নো ফালাই দিলাম। দেখেন গাছগুলা কত সুন্দর, স্নো পইরা একদম দেখতে মানে খুবই বিউটিফুল লাগতেছে আমার কাছে। আমার কাছে মনে হইতেছে যে আমি মানে দৌড়ে দৌড়ে নাচবো নাকি নাচতে নাচতে দৌড়াবো, বুঝতেছি না। যদিও ঠান্ডা লাগতেছে, তারপরেও অনেক ভালো লাগতেছে। দেখেন এই যে একটা কারেন্টের খাম্বার মধ্যে একটা ট্রান্সমিটার আছে, ওটার মধ্যেও স্নো পড়ছে। দেখেন আছে, কিন্তু বাইরে মানুষ পাইবেন না, বেশি মানুষ পাইবেন না। যে মানুষগুলা আছে সবগুলা বাসার ভিতরে আছে। বাসার ভিতরে মনে করেন যে তাদের খুবই কমফোর্টেবল, কারণ বাসার ভিতরে প্রত্যেকটা বাসার ভিতরে কিন্তু আপনার আছে, রুম হিটার আছে, কোনো সমস্যা নাই। আপনার যত ঠান্ডা পড়ুক, যত আইস পড়ুক, যত বরফ পড়ুক, কোনো সমস্যা নাই। তো পিছন দিয়ে একটা গাড়ি আইতেছে দেখা যায়। তো দেখেন এই গাছগুলা কতটা সুন্দর। সো আমি যেই ভিডিওটা তৈরি করতেছি আজকে হচ্ছে আপনার জানুয়ারির 25 তারিখ, এবং সময় হচ্ছে এখন 9টা 2। সো আবারও আপনাদেরকে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে শেয়ার করে দিবেন, এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে তারা যাতে দেখতে পারে। এবং অনেক সময় তো আপনারা দেখছেন যে আপনার কি বলে, ভিডিওতে দেখছেন বা আপনার বিভিন্ন সিনেমায় দেখছেন যে কাশ্মীরে বা বিভিন্ন দেশে স্নো। আর আমি আপনাদের বাংলাদেশি ভাই হিসাবে এখানে আছি, এখন আমি নিজে এখানে স্নো দেখতেছি। আমি যদি আপনাদের নিয়ে স্নোটা না দেখতে পারি তাহলে তো এই জায়গার মধ্যে আমার থাকাই মনে কর ব্যর্থ। যত কষ্টই হোক, যত আপনার শীতই লাগুক, আপনাদের নিয়েই এনজয় করব, কি বলেন? আবারও বলি, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্টস করে জানাইতে পারেন কোন জেলা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন।
সো আমি এখন চলে যাব এই রুটে। সো এখান থেকে তো হাঁটলামই, আর এখানে যে দেখতে পাইতেছেন এগুলো কিন্তু আপনার ওয়াটার টাওয়ার, যে আপনার রজার্স ওয়াটার ইউটিলিটি। সো এই রুট দিয়ে আপনাদেরকে নিয়ে যায়। এটা হচ্ছে আপনার দেখেন লাইল্যাক 23 স্টেট, মানে এই রুটটার নাম হচ্ছে আপনার লাইল্যাক স্টেট, আর রুট হচ্ছে আপনার 23। দেখেন এই যে গাছ থেকে স্নো পড়তেছে। রুট খুবই আপনার এখন পিছলা, আমি হাঁটতেছি যে আমার মাঝে মাঝে পাও পিছলা যাইতেছে। দেখেন কত সুন্দর, তাই না? খুব প্রিটি। হ্যাঁ, সো অনেকে ভাবতে পারেন যে এত ঠান্ডার মধ্যে এখানকার মানুষ কিভাবে চলাফেরা করে, আর কিভাবে তারা এখানে আপনার রাস্তাঘাটের মধ্যে বলেন বা মার্কেটে বলেন যে মাঝে মাঝে স্নো পড়ে, মাঝে মাঝে অনেক আইস পড়ে, মাঝে মাঝে -17, 18, তারপরে 20, আবার মাঝে মাঝে 50-60-এও চলে যায় মাইনাস। তো এত ঠান্ডার মধ্যে আপনার এখানকার মানুষ কিভাবে এখানে আপনার বসবাস করে অনেকে ভাবতে পারেন, কিন্তু এটা আহামরি কিছুই না, কারণ এখানে প্রত্যেকটা বাসার মধ্যে কিন্তু আপনার আছে, এটা আছে। হে হে, হাউ আর ইউ? Good, thank you so much. I'm good. সো অনেকে ভাবতে পারেন যে, যেটা বলতে চাচ্ছিলাম, যে এখানে যে আপনার যেই স্নো পড়ে বা যেই আইস পড়ে, তো এত স্নোর মধ্যে বা এত আইসের মধ্যে আপনার এখানে মানুষগুলো বসবাস করে কি ভাই, মানে এত ঠান্ডার মধ্যে আসলে কি থাকা কি সম্ভব কি না? সো